সকালের নরম রোদে এক তরুণ তার মোটরসাইকেল স্টার্ট দিল। সাথে তার ৩টি আদরের পাপি। একটাকে সে সামনে ছোট ঝুড়িতে বসালো, আর দুটিকে নিরাপদ বেল্ট দিয়ে পিছনে বসিয়ে দিল। রাস্তার দুপাশে গাছ, হালকা বাতাসে তাদের কান ওড়ছে। মানুষজন হাসি মুখে তাকিয়ে থাকে। পাপিগুলো আনন্দে ঘেউ ঘেউ করে। মাঝে মাঝে তারা থামে, চা খায় আর পাপিদের পানি খাওয়ায়। একসময় তারা নদীর ধারে গিয়ে বসে সূর্যাস্ত